গোটা বিশ্বের নজর ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের দিকে। সেই নির্বাচন শেষে হাতে এসেছে ফল। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই জয়ে দারুণ খুশি ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো। কিন্তু মধ্যপ্রাচ্য কি সেই অর্থে খুশি হতে পেরেছে ট্রাম্পের এই জয়ে? গাজা যুদ্ধে বরাবরই ইসরায়েলকে সমর্থন দেয়া ট্রাম্পের পুনরায় ক্ষমতার চেয়ারে বসাকে কিভাবে দেখছে মধ্যপ্রাচ্য ও আরব দেশগুলো? ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া নিয়ে আগে থেকেই উদ্বিগ্ন ছিল ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ। কেননা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত ট্রাম্প ক্ষমতায় এলে আগামীতে ইসরায়েলের পক্ষে সমর্থন বাড়ার আশঙ্কা ছিল। সেই আশঙ্কা এখন সত্যি হলেও হতে পারে। তবে এত সবকিছুর পরও মধ্যপ্রাচ্যের দেশগুলো মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পকে স্বাগত জানিয়েছেন। সেই সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপনের কথা বলেছেন। ট্রাম্পের পুনরায় ক্ষমতায় আসায় কথিত সবচেয়ে খুশি হওয়াদের একজন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের বিজয়ে তিনি এক বিবৃতিতে বলেন, হোয়াইট হাউসে আপনার ঐতিহাসিক প্রত্যাবর্তন আমেরিকার জন্য একটি নতুন সূচনা। ইসরায়েল ও আমেরিকার মধ্যে মহান জোটের জন্য একটি শক্তিশালী প্রতিশ্রুতির প্রতিনিধিত্ব করে। একসঙ্গে আমরা আমেরিকা ইসরায়েল জোটকে শক্তিশালী করব, একই সাথে জিম্মিদের ফিরিয়ে আনব এবং ইরানের নেতৃত্বে অশুভ অক্ষকে পরাজিত করতে দৃঢ় থাকব। ট্রাম্পের ক্ষমতা গ্রহণকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ট্রাম্প এবং ফিলিস্তিনিদের মধ্যে সম্পর্ক কখনোই উষ্ণ ছিল না। ট্রাম্প ফিলিস্তিনি জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন এই নেতা। বলেন, আমরা শান্তির প্রতি আমাদের প্রতিশ্রুতিতে অটল থাকব এবং আমরা নিশ্চিত যে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার নেতৃত্বে ফিলিস্তিনি জনগণের বৈধ আকাঙ্ক্ষাকে সমর্থন করবে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি বিবৃতিতে লিখেছেন, আমরা পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন স্বাস্থ্যের ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার জন্য ইরাকের দৃঢ় প্রতিশ্রুতি নিশ্চিত করছি। আমরা এই নতুন পর্বটি বিভিন্ন ক্ষেত্রে আমাদের দুই দেশের মধ্যে গভীর সহযোগিতার সূচনার জন্য উন্মুখ, যা টেকসই উন্নয়ন অর্জনে অবদান রাখবে এবং দুই বন্ধুত্বপূর্ণ জনগণকে উপকৃত করবে। তুরস্ক, লেবানন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং মিশরের নেতারাও ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে বিবৃতি দিয়েছেন। নতুন করে ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে বলেও আশাবাদ ব্যক্ত করছেন তারা।